আর আজ সেই মাঠটাই নষ্ট করে দেওয়া হয়েছে। গ্রামের কিছু লোক মাঠের উপর দিয়ে মাটির ট্রাক চালিয়েছে। ভারী ট্রাকের চাপে পুরো মাঠ উঁচু নিচু হয়ে গেছে। এটা আমাদের প্রাণের স্পন্দন। আজ রাতের বেলায় মাঠে কাজ করতে নামতে হয়েছে। দিনের আলো থাকতে পারিনি, কারণ তখন সবাই নিজের কাজে ব্যস্ত ছিল। কিন্তু মাঠের অবস্থা দেখে আর বসে থাকা যায়নি। আমাদের এই খেলার মাঠটা শুধু একটা জায়গা না। এই মাঠে আমাদের ছোটবেলা, হাসি, দৌড়ঝাঁপ, জেতা হার সব স্মৃতি জড়িয়ে আছে। আর আজ সেই মাঠটাই নষ্ট করে দেওয়া হয়েছে। গ্রামের কিছু লোক মাঠের উপর দিয়ে মাটির ট্রাক চালিয়েছে। ভারী ট্রাকের চাপে পুরো মাঠ উঁচু নিচু হয়ে গেছে। কোথাও গর্ত, কোথাও আবার অপ্রয়োজনীয় উঁচু ঢিবি। এই মাঠে এখন আর ঠিকভাবে খেলাও সম্ভব না। যখন এই খবরটা ছড়িয়ে পড়ল, তখন আর বয়সের হিসাব থাকল না। ছোট ভাই, বড় ভাই সবাই একসাথে মাঠে জড়ো হলাম। রাত হলেও কারো মুখে ক্লান্তির ভাব নেই, কারণ এটা আমাদের মাঠ। নিজের জিনিস নষ্ট হলে যেমন লাগে, ঠিক তেমনই অনুভূতি সবার চোখে মুখে। হাতের কাছে যা পেয়েছি তাই দিয়েই কাজ শুরু। কেউ কোদাল ধরেছে, কেউ বেলচা, কেউ আবার মাটি সমান করার কাজে নেমে পড়েছে। মাঠের একপাশে গর্ত ভরাট করা হচ্ছে, অন্য পাশে উঁচু মাটি কেটে সমান করা হচ্ছে। কেউ আলো ধরে রেখেছে, কেউ আবার কাজের মাঝেই পানি এনে দিচ্ছে। রাতের নীরবতার মাঝে শুধু শোনা যাচ্ছে কোদালের শব্দ, মাটির উপর বেলচার ঘষা আর মাঝে মাঝে হাসি ঠাট্টা। এই কাজটা কেউ কাউকে বাধ্য করেনি, কেউ টাকা দেয়নি, শুধু নিজের মাঠটা আবার আগের মতো দেখতে চাওয়ার ইচ্ছাটাই সবাইকে এক করেছে। কিছুক্ষণ পর বোঝা গেল এই কাজ এক রাতেই শেষ হবে না। তবুও কেউ থামেনি, কারণ আমরা জানি আজ একটু কষ্ট না করলে কাল এই মাঠে ছোট ভাইরা খেলতে পারবে না। মাঝে মাঝে কাজ থামিয়ে মাঠের দিকে তাকিয়ে ভাবছিলাম, একটা মাঠ ঠিক রাখতে কেন এত লড়াই করতে হয়? কিন্তু তারপর আবার মনে হলো, যা নিজের তার দায়িত্ব নিজেকেই নিতে হয়। রাত বাড়তে থাকে, ঘাম ঝরছে, হাত ব্যথা করছে, তবুও কেউ ফিরে যাচ্ছে না। এই মাঠেই হাসি শোনা যাবে, ছোটদের দৌড়ঝাঁপ চলবে। এই ভাবনাটাই সবাইকে শক্তি দিচ্ছে। শেষের দিকে মাঠটা অনেকটাই সমান হয়ে এসেছে, পুরোপুরি না হলেও আগের চেয়ে অনেক ভালো। কাজ শেষ করে সবাই একটু দাঁড়িয়ে মাঠের দিকে তাকালাম। চুপচাপ, কথা কম, অনুভূতি বেশি। এই মাঠ শুধু মাটি আর ঘাস না, এটা আমাদের গ্রাম, আমাদের একতা। এই মাটি, এই জায়গা, এটা শুধু খেলার মাঠ নয়, এটা আমাদের প্রাণের স্পন্দন। জানি, আজ রাতের এই পরিশ্রম হয়তো কেউ দেখবে না, কেউ বুঝবে না এই ঘাম, এই কষ্ট। কিন্তু তাতে কি, এই মাঠে যতদিন খেলা হবে, যতদিন বল গড়াবে, এই রাতটার গল্প লুকিয়ে থাকবে মাটির গভীরে, আমাদের ভালোবাসার গল্প।